নমস্কার বন্ধুরা, আবার হাজির হয়ে গেছি দুই ভাই বোনে। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। তো বন্ধুরা, ভাই তো বলেই দিল আমরা খুব ভালো আছি, আর তো আশা করি তোমরাও খুব ভালো আছো। তো বন্ধুরা, আজ কিন্তু জবরদস্ত খাবার দাবার নিয়ে এসেছি, আমাদের সব কিছু পছন্দের খাবার। হ্যাঁ, সব কটাই আমাদের পছন্দ। তো চলো বেশি কথা না বলে আজকে আমরা খাবার কি নিয়ে এসেছি দেখিয়ে দিই। তো বন্ধুরা, আজকে কিন্তু অনেক কিছু খাবার রয়েছে, তো চলো দেখিয়ে দিই। আছে আমাদের সাথে ফুচকা, রয়েছে আলু মাখা টক জল, আর রয়েছে ম্যাগি, মশলা ম্যাগি, আর চিলি চিকেন। দাঁড়া। তো বন্ধুরা, তোমাদের তো ম্যাগিটা দেখিয়ে দিলাম, মশলা ম্যাগি, মানে টমেটো দিয়ে করেছি বলছি। সাথে রয়েছে ভেজ ফ্রাইড রাইস, আর রয়েছে চিলি চিকেন। ফ্রাইড রাইস থাকবে, চিলি চিকেন থাকবে না সেটা তো হয় না। আর রয়েছে ফ্রাইড চিকেন, তাওয়া ফ্রাইড, আচ্ছা তাওয়া ফ্রাই চিকেন করা হয়েছে। আর রয়েছে তাওয়া ফিশ ফ্রাই, আর রয়েছে ভেজ পকোড়া, আলুর চপ, বেগুনিও রয়েছে। বেগুনিটা ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা। আর সাথে রয়েছে মধ্যে এখানে রয়েছে তার সাথে স্যালাড। রয়েছে টমেটো, পেঁয়াজ আর শসা। হ্যাঁ, আর লঙ্কাটা নেই। বেশি লঙ্কা খেতে হবে না, অনেক লঙ্কা খাস তুই। না, অত লঙ্কা খেতে হবে না। তো বন্ধুরা, আচ্ছা বন্ধুরা, ফুচকাটা, এই যে প্যাকেট ফুচকা পাওয়া যায় সেই ফুচকা কিনে নিয়ে এসেছি। আলু মাখাটা বাড়িতে করা হয়েছে, টক জলটাও বাড়িতে তৈরি করা হয়েছে। আর এখানে যতগুলো আইটেম দেখছো সব বাড়িতে তৈরি করা। যখন আমরা কিনে নিয়ে আসবো, কেনা খাবার থাকবে আমরা নিশ্চয়ই বলে দেবো। আর এটা হচ্ছে সম্পূর্ণ বাড়িতে তৈরি করা। সকাল থেকেই তৈরি করা হয়েছে, হয়ে গেল, সন্ধে হয়ে গেছে, এখন অন্যান্য কাজ ছিল। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলো খাওয়া শুরু করি। এখন ভাবছি আমরা কোনটা দিয়ে খাওয়া শুরু করব। কোনটা দিয়ে খাবি? ম্যাগি? তো ওর ম্যাগি পছন্দ, আগে ফুচকা খেয়ে নে একটু। তো তুই ম্যাগি খা। তো বন্ধুরা, খাওয়া শুরু করলাম। ফুচকা খাবি? ঠিক আছে। আলু মাখাটাও মা মেখে দিয়েছে, আর ওপর থেকে আমি একটু দিয়ে দিয়েছি টমেটো কেচাপ, কালারফুল হওয়ার জন্য। টমেটো যা রাঙালি করতে হয়, ছোট করে রাঙালি দেওয়া যায়। জলটা আমি নিয়ে নিচ্ছি সাথে। ফুচকা কিন্তু দারুণ লাগে, এখানে আর কিছু বলার নেই। ফুচকার আর কি রিভিউ দেবো, সবসময়ের জন্য ফুচকা, আর শীতকালে বেশি যেন ভালো লাগে ফুচকাটা। আর এই ফুচকাটাই মানে প্যাকেট ফুচকা কিনে নিয়ে আসা হয়েছে। এটা সরিয়ে দিই। তবে খুব বেশি ঝাল দেওয়া না। এই সবটাই খাবি? তোর জলটা নিতে যাচ্ছিলাম। ফুচকা যেন অমৃত লাগছে, টক জলটা। মা, এখান থেকে তুমি কটা ফুচকা নিয়ে নাও। একটু মাকে দিয়ে দিলাম ফুচকা কটা, আর তিনটে আমরা খেয়ে নিই।
তাই না মা? কটা ফুচকা মাকে দিয়ে দিলাম, সব এনে রেখেছিলাম। তুইটা খা না। এর মধ্যে একটু গন্ধরাজ লেবু মিশে, তেঁতুল জলের মধ্যে একটুখানি গন্ধরাজ লেবু মিশে নিয়েছি। এই আলু মাখার মধ্যে সেদ্ধ ছোলা, ধনেপাতা, কি হবে শসা দিতে। এবার খাচ্ছি ম্যাগি। কাঁচা চামচে বেশি বড় চামচ দিয়ে খাওয়া যায় না ম্যাগি, কাঁচা চামচটা রয়েছে তো। কেমন আছে ম্যাগিটা আজকে? ভালো, অনেক সুন্দর করে করেছি। করতে করতে না একটু ড্রাই হয়ে গেছে, আর বেশি করিনি। ওটা নিচে রাখ, কোনটা এইটাই হবে, খাবে। সব রকম সবজি দিয়ে ভেজ পাকোড়া। বেগুনিটা নিয়ে নিলাম। দেবো কাটাগুলোর মধ্যে রাখবি। তো বন্ধুরা
এবার নিয়ে নিলাম ফিশ ফ্রাই, তাওয়া ফিশ ফ্রাই। এটা তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছটাকে বাড়িতে করেছি। পেঁয়াজের শসাটা দিত। এই যে তেলাপিয়া মাছটা, এটাতে কাটা রাখিস। দুই হাত লেগে যাচ্ছে। ও তবে তো জানাটা বন্ধ করে দাও। এক কাটা পেঁয়াজ দিয়েছি। এরা এতটা খেলি, মাছটা ঠিক করে খেলি না, কোনো সময় মাছ ঠিক করে তুই খাস না। চিকেন খাও। ভালো খাও না, ভালো লাগে তোকে। কেমন আছে? আমার মাছে খাওয়া এরকম সাইজে, এরকম সাইজে 3টে মাছ নিয়েছে, তাই 3টে মাছই 650 মতন ওজন হয়েছে। বড়ই ছিল বেশ। ভালো। এবার বন্ধুরা ফ্রাইড চিকেন নিয়ে নিলাম, বাড়িতেই তৈরি করেছি। আমাদের বেশিরভাগ বন্ধুরা, আমাদের যত আইটেম দেখো বেশিরভাগ সব বাড়িতেই বানানো হয়, আর যেদিন কেনা হয় সেদিন তোমাদের বলে দিই যে আজকে কেনা।
দারুণ হয়েছে না? আলুর পিসটা নি না? এটা উইং পিসটা। দেবো? হাত দিয়ে তো খাচ্ছি, আর কি করবো সমস্ত। চিলি চিকেনটা নিয়ে নিলাম। কতগুলো পেঁয়াজ দেয়? খাবে? জল দিতে? Okay? Yes.
বন্ধুরা আমাদের তো খাওয়া হয়ে গেল। চিলি চিকেন 3 পিস 4 পিস আর ফ্রাইড চিকেন 4 পিস রয়ে গেছে, আর এই দুটো আমরা খেয়ে নেবো কারণ মা চিকেন খায় না, আর ওই বেগুনি আর আলুর চপটা মা ভাত দিয়ে খেয়ে নেবে। তো আজকে এই ফুচকাটা আগে খেয়ে নিয়েছি বলে পেটটা ভরে গেল। তেঁতুল জল খেলে না পেটটা ভরে যায়। তো বন্ধুরা আজকে ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি চ্যানেলে যারা নতুন এসছো আমাদের যদি ভিডিও ভালো লাগে, আমাদেরকে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমাদেরকে সাবস্ক্রাইব করেছো আমাদের পরিবারের সদস্য হয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আবার দেখাবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতন চলি।